হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এলাম তোমাদের কাছে নতুন আরও একটি ভিডিও নিয়ে এই মেঘাচ্ছন্ন পরিবেশের মধ্যে। আর গাইস দেখো, এখানে কিন্তু রয়েছে একটি বক্স যা ফুল করা রয়েছে অনেকগুলো টয় ভেহিকেলস দিয়ে। যেই টয় ভেহিকেলসগুলোকে এখন তোমাদেরকে আমি এক এক করে ইন্ট্রোডিউস করাবো। তো চলো শুরু করে দেই। তো প্রথমেই আমি নিয়ে নেব এই ভেহিকেলটি। দেখো, একটি খুবই চমৎকার ড্রোন কার। আর এটি কিন্তু আকাশে এবং জমিনে বা রোডে চলার জন্য বেশ উপযোগী, কারণ দুটি জায়গাতে এটি চলতে পারে। এটি উঠতেও পারে, আবার এটি রোডেও চলার জন্য খুবই সুন্দর একটি ভেহিকেল। তো চলো এটিকে আমরা এখানে রেখে দিচ্ছি। আর এখন কিন্তু দেখবে একটি রেসিং কার। ওয়াও, দেখো পিঙ্ক কালারের একটি রেসিং কার, খুবই সুন্দর। তো চলো এটিকে আমরা এখানে রেখে দিচ্ছি। এখন কিন্তু দেখবে তোমরা একটি স্কুল বাস। গাইস, খুবই সুন্দর ব্লু কালারের একটি স্কুল বাস। এটি একটি মেটাল টয়। তো চলো এটিকে এখানে রেখে এ পর্যায়ে তোমরা দেখবে সেটি হচ্ছে একটি কনস্ট্রাকশন মিক্সার ট্রাক। ওয়াও, এটি একটি প্লাস্টিকের টয়, অরেঞ্জের সাথে হোয়াইটের কম্বিনেশন, খুবই চমৎকার। তো এ পর্যায়ে তোমরা দেখবে আরও একটি মেটাল টয় বাস গ্লোবাল, খুবই সুন্দর দেখতে। এর গ্রাফিক্স ডিজাইনটা দেখো গাইস, খুবই অসাম একটি ডিজাইন। ওয়াও, তো চলো এটিকে এখানে রেখে এ পর্যায়ে দেখবে একটি ফানি শেপের রেসিং কার। দেখো, ওয়াও, এটি একটি প্লাস্টিকের টয়, খুবই কোয়ালিটিফুল, খুবই চমৎকার দেখতে। তো এটিকেও কিন্তু আমরা এখানে রেখে দিচ্ছি। আর এখন কিন্তু নিয়ে নেব এখান থেকে এই ট্যাঙ্ক ট্রাকটি। দেখো কত সুন্দর একটি ট্যাঙ্ক ট্রাক। ওয়াও, খুবই চমৎকার, অরেঞ্জের মধ্যে হোয়াইট ব্ল্যাকের কম্বিনেশন, খুবই সুন্দর একটি প্লাস্টিকের টয়। তো চলো এটিকে এখানে রেখে আরও একটি কনস্ট্রাকশন মিক্সার ট্রাক দেখতে পাচ্ছ আমার হাতে রয়েছে এই মুহূর্তে। আর গাইস, এটি কিন্তু ইয়েলো, রেড, ব্লু, গ্রে কালার কম্বিনেশনে রয়েছে। এটি একটি প্লাস্টিকের টয়, খুবই সুন্দর। তো চলো এটিকেও আমরা এখানে রেখে দিচ্ছি। এই মুহূর্তে আরও একটি কনস্ট্রাকশন মিক্সার ট্রাক দেখতে পারবে আমার হাতে। এটি একটু ফানি শেপের। দেখো কতটা কেমন যেন একটি ফুলো একটি ভাব রয়েছে এর মধ্যে। যাই হোক, এটি একটি প্লাস্টিকের টয় ছিল। আর এখন কিন্তু যেটি নিতে যাচ্ছি আমাদের সকলের ফেভারিট সিএনজি অটো রিক্সা, খুবই সুন্দর এবং খুবই দারুণ দেখতে। দেখো গাইস, ওয়াও। তো চলো এটিকে এখানে রেখে দেই। এ পর্যায়ে দেখবে একটি ট্রেন ইঞ্জিন, ক্লাসিক্যাল ট্রেন ইঞ্জিন। গাইস দেখো কত সুন্দর। ওয়াও, তো চলো এটিকে এখানে রেখে এখন দেখবে একটি কুরিয়ার সার্ভিসের একটি মাইক্রোবাস, খুবই সুন্দর একটি মাইক্রোবাস। গাইস দেখো, এর দ্বারা বিভিন্ন ধরনের পার্সেল কিন্তু ডেলিভার করা হয়। যাই হোক, এটিকে কিন্তু আমরা এখানে রেখে এ পর্যায়ে দেখবে খুবই চমৎকার একটি বাস ভেহিকেল দেখতে পাচ্ছ। লং ট্যুরের জন্য এই ধরনের বাসগুলোকে ব্যবহার করা হয়। দেখো গাইস, কতটা চমৎকার এবং কতটা প্রিমিয়াম কোয়ালিটির একটি মেটাল টয় বাস। তো চলো এটিকে এখানে রেখে এখন দেখবে একটি খুবই চমৎকার একটি, দেখো এখানে রয়েছে আমার হাতে ডাম্প ট্রাক, খুবই সুন্দর রেড, হোয়াইট এবং গ্রে কালার কম্বিনেশনে। তো চলো এটিকে এখানে রেখে এখন তোমরা দেখবে এই ইমার্জেন্সি ভেহিকেল ফায়ার রেস্কিউ অ্যাম্বুলেন্সটি। ওয়াও, খুবই সুন্দর রেড কালারের একটি মেটাল আর প্লাস্টিকের কম্বিনেশনে তৈরি করা হয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। তো এ পর্যায়ে তোমরা যেটি দেখবে সেটি হচ্ছে একটি বুলডোজার। ওয়াও গাইস, দেখো কত সুন্দর একটি বুলডোজার, খুবই প্রিমিয়াম কোয়ালিটির, খুবই চমৎকার। তো চলো এটিকে আমরা এদিকে রেখে এখানে দেখবে একটি ট্রাক ভেহিকেল। দেখো, একটি লরি ট্রাক বা এটিকেও ডাম্প ট্রাকও বলতে পারি। যাই হোক, এটি খুবই সুন্দর মেটাল আর প্লাস্টিকের কম্বিনেশনে তৈরি করা। তো চলো এটিকে এখানে রেখে এখন দেখবে একটি নিউ ইয়র্ক সিটি স্কুল বাস, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি নিউ ইয়র্ক সিটি স্কুল বাস। এটি মেটাল একটি টয়, খুবই চমৎকার দেখতে। দেখো এর ভিতরের দিকে দেখা যাক। ওয়াও, খুবই সুন্দর। তো চলো এটিকে এখানে রেখে দেই। এ পর্যায়ে তোমরা দেখবে একটি পুলিশ কার, খুবই সুন্দর গ্রিন কালারের একটি পুলিশ কার। গাইস ওয়াও, তো চলো এটিকে এখানে রেখে দেই। এ পর্যায়ে তোমরা দেখবে খুবই ফানি শেপের একটি কার। ওয়াও, দেখো কতটা ফানি শেপের, আর এটি একটি বেশ পুরনো একটি ভেহিকেল। তো চলো এটিকে এখানে রেখে দেই। এ পর্যায়ে তোমরা দেখবে একটি ফায়ার রেস্কিউ লেদার ট্রাক। গাইস দেখো কত সুন্দর একটি ফায়ার রেস্কিউ লেদার ট্রাক। ওয়াও, তো চলো এটিকে এখানে রেখে এ পর্যায়ে দেখবে একটি গ্রিন কালারের একটি কাভার ভ্যান, যেটি একটি প্লাস্টিকের টয়। গাইস ওয়াও, তো এ পর্যায়ে দেখবে খুবই চিপ কোয়ালিটির একটি ট্রাক ভেহিকেল। দেখো খুবই চিপ, রেডের খুবই চিপ কোয়ালিটির, এবং এর কালারটা দেখো পার্পেলের সাথে রয়েছে গ্রিন কালার। তো চলো এটিকে এখানে রেখে এ পর্যায়ে দেখবে একটি স্কুল বাস। গাইস খুবই সুন্দর কালার কম্বিনেশনের একটি স্কুল বাস, রেড, ইয়েলো, ব্লু এবং পিঙ্ক আর পার্পেলের কম্বিনেশনও রয়েছে দেখতে পাচ্ছ। ওয়াও, তো চলো এটিকে এখানে রেখে
এখন দেখবে একটি সিটি সার্ভিস ভেহিকেল, যেটি হচ্ছে একটি গার্বেজ ট্রাক। খুবই সুন্দর একটি গার্বেজ ট্রাক, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। ওয়াও গাইস দেখো। তো এ পর্যায়ে কিন্তু দেখবো আমরা একটি ফানি শেপের ডাম্প ট্রাক। গাইস খুবই ফানি শেপের, বাট এর কোয়ালিটিটা কিন্তু খুবই বেটার। ওয়াও। তো এ পর্যায়ে দেখবে একটি সুপার সিটি বাস। গাইস খুবই সুন্দর একটি সুপার সিটি বাস, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। ওয়াও। তো চলো এ পর্যায়ে আমরা দেখে নেই আরও একটি কাভার ভ্যান। ওহো, খুবই সুন্দর। এখানে কিন্তু গ্রিন আর রেডের কম্বিনেশন রয়েছে গাইস, দেখো কতটা কালারফুল। তো এ পর্যায়ে তোমরা দেখবে একটি ট্যাঙ্ক ট্রাক গাইস। এটি একটি চিপ কোয়ালিটির একটি টয়। ওয়াও দেখো। তো এ পর্যায়ে দেখবে একটি পুলিশ ভেহিকেল। তো এটি কিন্তু হাত থেকে পড়ে গিয়েছে, যাই হোক এটিকে দেখে নিচ্ছি। আরও একটি টয়। এবার কিন্তু দেখবে একটি খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি এসইউভি পুলিশ কার। গাইজ দেখো কতটা চমৎকার, কতটা দারুণ একটি এসইউভি পুলিশ কার, একটি ডিফেন্স টিমের একটি ভেহিকেল। তো চলো এটিকে এখানে রেখে এ পর্যায়ে দেখবে একটি বুলেট ট্রেন। খুবই সুন্দর একটি বুলেট ট্রেন, দেখো রেডের সাথে ব্লুর কম্বিনেশন। তো এখন দেখবে একটি কনস্ট্রাকশন মিক্সার ট্রাক। দেখো কতটা চমৎকার, কতটা প্রিমিয়াম কোয়ালিটির। তো এ পর্যায়ে তোমরা যেটি দেখতে যাচ্ছ সেটি হচ্ছে একটি মাইক্রোবাস, যেটি হচ্ছে ব্লু আর পিঙ্কের কম্বিনেশনে। তো এখন দেখবে একটি ন্যানো পুলিশ কার, খুবই সুন্দর, খুবই দারুণ। তো গ্যাস দেখো বক্সটি কিন্তু পুরো ফাঁকা করে দিয়েছি, আর সবগুলো টয় তোমাদেরকে এক এক করে ইন্ট্রোডিউস করে দিয়েছি। দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে। সে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।